19 কিডস যারা ছিল তারা দেখছে, আমরা পাইছি, পরের জেনারেশনের কি অবস্থা না ওরা জানি না। এবার এটা নিচের কোয়ালিটি গুলো অনেক সুন্দর করছে, অনেক এটা ডিপটা কিন্তু অনেক মানে ভেতরের দিকে অনেক বড়। এটা নরমাল, নিচে নরমাল, উপরে ডিপ না, ডিপ মানে হচ্ছে ডিপের লম্বাটা, ডেপনেসটা। হ্যাঁ, সো এইটা হচ্ছে এই এটা দুইটা কালার এখানেই अवेलेबल আছে। এটা হচ্ছে হয়তোবা ডিজাইন আলাদা, মডেল আলাদা, বাট হচ্ছে এই সাইজটা আপনি পাবেন। এমন একটা অফারের জন্য আমি এতদিন অপেক্ষা করতেছিলাম, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবথেকে ব্র্যান্ডেড ফ্রিজের মধ্যে সবথেকে বড় ডিসকাউন্টের একটা শপ, যেটা অবস্থিত হচ্ছে যাত্রাবাড়ি। বাকি ডিটেলস হচ্ছে আমাদের মেহেদি ভাই বলে দিবে। হ্যাঁ, আর এই শপটা হচ্ছে মানে শোরুমটার নাম হচ্ছে সাফওয়ান ইলেকট্রনিক্স, আর এটার ওনার হচ্ছে আমাদের সামনে থাকা মেহেদি ভাই। আসসালামু আলাইকুম মেহেদি ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি, আপনি কেমন আছেন? ভাই আলহামদুলিল্লাহ। আসলে ঠিকানাটা আমি ভালো করে বলতে না পারার কারণে আপনার কাছে ডেলিভারি দিলাম। ঠিকানা একটু ভালো করে বলবেন? ঠিকানাটা হচ্ছে খুবই ইজি, আসলে ঢাকার সায়েদাবাদে। আচ্ছা, ঢাকা সায়েদাবাদ। আসলে সায়েদাবাদটা কিন্তু বেশি গেলে বাস টার্মিনাল কাউন্টারের জন্য খুব বেশি পপুলার। সায়েদাবাদ জনপথ মোড় বা কাউন্টার রোড বা আপনি দেখা যাচ্ছে সায়েদাবাদ টার্মিনাল যেখানেই আসেন, সেইখান থেকে আপনি যে কাউরে জিজ্ঞেস করলে হবে আমি সায়েদাবাদ হুজুর বাড়ি যাবো বা ধলপুর রোডে যাব। ধলপুর 64/2/1 ধলপুর। তাও আর সব থেকে ইজি লোকেশন হচ্ছে সায়েদাবাদ জনপথ মোড় থেকে ধলপুরের দিকে যাইতে যে রোডটা, সেই রোডের মাঝামাঝি 64/2/1। অথবা যারা আসতে চান আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, হোল্ডিং নাম্বার দেওয়া থাকবে, তারা আমাদেরকে ফোন দিতে পারেন, আমরা ডিরেকশন দিয়ে দিব। অথবা আপনি যদি যাত্রাবাড়ি পর্যন্ত কষ্ট করে আসেন, সায়েদাবাদ পর্যন্ত আসেন, আপনি রিসিভ করার দায়িত্ব আমার। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু খুব ভালো একটা ডিসিশন। এটা আমার সার্ভিস। আচ্ছা, সো আমি কিন্তু আজকে ইন্ট্রোটা দিলাম গাইস। দেখেন একটা আয়নার মতন একটা ফ্রিজ আমার সামনে দাঁড়ানো, যেটা হচ্ছে ওয়ালটনের মনে হয় সবথেকে লাক্সারি একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা একটা লাক্সারি। সো ইন্ট্রোটা হচ্ছে এইভাবে দিলাম, ভিডিওটা এইভাবেই শুরু করব। সো ভাইয়া, সবথেকে প্রিমিয়াম ফ্রিজে তো ইন্ট্রো দুইজনে একসাথে আসলাম আয়নার মতন ভাবে থেকে শুরু করবেন। প্রিমিয়াম না লোয়ার প্রাইস থেকে শুরু করবেন? আজকে একটু ডিফারেন্ট করি, প্রিমিয়াম থেকেই করি। আচ্ছা, প্রিমিয়াম থেকে করি। প্রিমিয়াম থেকে যদি করি, ওয়ালটনের লাক্সারি আরো কিছু মডেল আছে। আচ্ছা, ইজ লাইক দ্যাট 6 এর মধ্যে কয়েকটা মডেল আছে। তো আমি 6 আমার কাছে আছে। সব প্রোডাক্ট আসলে ডিসপ্লে করা হয় না, আর কিছু জিনিস আমি একটু অ্যাওয়ার করে দিই। সাফওয়ান ইলেকট্রনিক্স হচ্ছে টোটালি ডিসকাউন্ট শপ, আর যেখান থেকে কোনো ইএমআই ফ্যাসিলিটিস নাই। আর এটা হচ্ছে সাফওয়ান ইলেকট্রনিক্স মানে হচ্ছে ওয়ালটনের এ গ্রেডের অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের লেটেস্ট মডেলগুলো অ্যাভেলেবেল পাবেন। আপনি সাফওয়ান ইলেকট্রনিক্সে কি পাবেন না হচ্ছে ড্রয়ার ফ্রিজ পাবেন না। আচ্ছা, সাফওয়ান ইলেকট্রনিক্স কোন ড্রয়ার ফ্রিজটা अवेलेबल পাওয়া যায়। একটু পার্সোনালি প্রবলেম, আর সেটা ড্রয়ার ফ্রিজটার সমস্যাটা কেন সেটা 1 বাই 1 আমি তাদেরকে বুঝিয়ে বলবো। আচ্ছা, আর হচ্ছে সাফওয়ান ইলেকট্রন ওল্ড মডেলের বিসিএম ডোর, যেটা আগে যে ডোরগুলো থাকতো, যেটা গ্লাস ডোর না। আচ্ছা, গ্লাস ডোর ছাড়া কিন্তু ফ্রিজ আছে। গ্লাস ডোর না, ওই মডেলের ফ্রিজ ওল্ড মডেল সেল করা হয় না। দ্যাটস ওয়াই সাফওয়ান ইলেকট্রনিক্স মানে লেটেস্ট আপডেট প্রোডাক্ট। মানে আপনার দোকানে যে কটা ওয়ালটনের প্রোডাক্ট থাকবে সবটা হচ্ছে লেটেস্ট, মানে একদম হচ্ছে লাস্ট মডেল, লাস্ট মান্থের একদম সবথেকে আপডেট, মানে কোনো মানে আগের ব্যাকডেটেড কোনো প্রোডাক্ট পাওয়া যাবে না। আপনি 1 বছর আগের কোনো মডেল মানে আপনি দেখা এমন হয় না যে ভাই আমি বিসিএম ডোর সেল করি, হ্যাঁ তো ওইটা আমি রাখি না বা সেল করি না। তো সেই ক্ষেত্রে হয় কি যে অনেক কাস্টমার আছে বা আমাদের অনেক ভিউয়ার্সরা আছে, আসলে ফ্রিজ জিনিসটা তো আসলে সবাই প্রতিদিন কিনে না। তো সেই ক্ষেত্রে হয় কি অনেকেই নেটে আগে গুগল করে যে আমি ওয়ালটনের এত টাকার মধ্যে এত বাজেটের মধ্যে ফ্রিজ কিনতে, তখন নেট করে কি ভাই 3 বছর আগের একটা মডেলের ছবি সে ডাউনলোড করে আমাকে হোয়াটসঅ্যাপ করতে, ভাই এটা আছে। তখন আমি কিন্তু হয়তো বা দুঃখের সাথে হোক বা ওনাকে আমি যদি এখন বুঝাইতে যাই, অনেকে বুঝে খুব স্মুথলি, অনেকে বুঝতে চায় না। সো সেই ক্ষেত্রে হয় কি যে সবাইকে জাস্ট আহ্বান করবো, ভাই আমি কিন্তু অনলাইন বিজনেস করি না, অনলাইন বিজনেসম্যান না, আমি অনলাইনটাকে আমার ব্যবসা প্রতিষ্ঠানের প্রচার হিসেবে ইউজ করতেছি। আমার একটা প্রতিষ্ঠান, আসেন দেখেন যাচাই করেন, ভালো লাগলে নিয়ে যান, না ভালো লাগলে ভাইয়ের সাথে এক কাপ চা খেয়ে চলে যান। জাস্ট হচ্ছে একদম প্রচারণা, কোনো সেলের কোনো হেডেক নাই, কোনো হেডেক নাই। আপনি আসেন, আমার অনেকেই আছে যারা অনলাইনের প্রতি আস্থাটা হারায় ফেলছে। অবশ্য আমাদের কিছু ভাই ব্রাদার, কিছু ব্যবসায়ী যারা হয়তো অনলাইনের ফেথনেসটা রাখতে পারে নাই, দ্যাটস ওয়াই। সো সেই ক্ষেত্রে আমি বলবো যাদের একটু কনফিউশন, ভাই আপনারা আইকা দেখে নিয়ে যান। আচ্ছা, আইকা দেখে নিয়ে যান। আর ঢাকার বাইরে যারা নিতে চান তাদের জন্য কুরিয়ার ফ্যাসিলিটিস আছে।
সেটা হচ্ছে 1000 টাকার মাধ্যমে ঢাকার বাইরে জেলা সদরগুলোতে আমরা ডেলিভারি দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। অনলি 1000 টাকা। যে হেভি ফ্রিজ যেগুলো হচ্ছে যেমন হচ্ছে আমার সামনে যেটা দাঁড়ানো আর কি মিররে দেখা যাচ্ছে আমাকে, এটাও তো মিররে, অলমোস্ট প্রায় এখন সবকটাই মিররে। তো এগুলো তো হেভি ফ্রিজ ভাই, ওয়েট প্রায় হচ্ছে 200 কেজি above 200। সো সেক্ষেত্রে হচ্ছে এগুলার তো ডেলিভারি চার্জ তো অনেক হাই হবে ঢাকার বাইরে নিতে গেলে। ঢাকার বাইরে নিতে গেলে অনলি 1000 টাকার মাধ্যমে সুন্দরবন কুরিয়ারে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে থাকি। আচ্ছা, অনলি 1000 টাকার মাধ্যমে, মানে 1000 টাকা 1000 টাকা আপনি জাস্ট বুকিং করবেন আপনার প্রোডাক্টটা। সাপোজ দ্যাট আপনি নেবেন চিটাগাং সদরে সুন্দরবন কুরিয়ার, 1000 এর পরে যদি আমার 5000 টাকাও লাগে ওটা আমার ব্যাপার, ওটা আপনার ব্যাপার না। আমি এই জিনিসটাই ওটা আমার প্রবলেম, মানে আমি আপনি যে মডেলই নেন না কেন, এইটা নেন 1000 টাকা। আচ্ছা, অনলি 1000 টাকা। আমি গাইস আপনাদের হচ্ছে ক্লিয়ার করে দিলাম যে আপনি যদি এই বিশাল ফ্রিজটা নেন 200 থেকে 250 কেজির একটা ফ্রিজ বা হচ্ছে 150 থেকে 160 কেজির একটা ফ্রিজ নেন, আপনার জন্য 1000 টাকা। আপনি যদি ছোট মিনি ফ্রিজ আপনার নতুন সংসারের জন্য নিতে চান তাও হচ্ছে 1000। হ্যাঁ, সো এখন হচ্ছে আমরা জানবো কোন ফ্রিজে কত টাকা ডিসকাউন্ট পাবো আর লেটেস্ট কোন মডেল আছে ভাইয়ের কাছে। সো ভাই কোনটা থেকে শুরু করবেন? আচ্ছা, ডিসকাউন্টটা যদি আমি একটু রিভিল করি, ফার্স্ট অফ অল হচ্ছে উচ্ছ্বাস ভাই যেহেতু আজকে ফার্স্ট আমার শোরুমে, তো ডিসকাউন্ট হচ্ছে উইদাউট ডিডি, এগুলাকে বলে ডিডি মডেল, মানে ডিজিটাল ডিসপ্লে, যেটা আপনার ডিসপ্লেটা ডিজিটাল। আচ্ছা, এগুলো মানে একদম ডিজিটাল থাকবে। হ্যাঁ রাইট। আচ্ছা, ডিসপ্লে মডেলগুলোতে আমরা চাইলেও অনেক পার্সেন্টেজ দিতে পারি না, যে কারণ কোম্পানি আমাদেরকে ওই পার্সেন্টেজটা প্রোভাইড করে না। ইভেন দ্যাট এই প্রোডাক্টগুলো সবসময় অ্যাভেলেবেলও থাকে। আচ্ছা, দ্যাটস ওয়াই পার্সেন্টেজটা সবসময় সেম থাকে না, প্রোভাইড করা যায় না। সো এই জন্য পার্সেন্টেজটা রিভিল করাও যায় না। সেই ক্ষেত্রে হয় কি যে আমি জাস্ট এটুকুই বলতে পারবো, ডিডি মডেলগুলোতে ভাই মার্কেটে যে পার্সেন্টেজ চলে ওই সামঞ্জস্য রেখে আমি আপনাকে ওই পার্সেন্টেজ বা 100 টাকা হলেও কম দিবে, এইটুকু বলতে পারি। আর ডিডি মডেল ছাড়া রেগুলার মডেল যেগুলো, আচ্ছা, এক্সেপ্ট ডিডি মডেল, এগুলোতে আপনি মূল এমআরপি থেকে 19% ডিসকাউন্টে পাবেন। 19% মূল এমআরপি থেকে। আচ্ছা, যেগুলো হচ্ছে ডিডি প্রোডাক্ট, ওইগুলোর ক্ষেত্রে মার্কেটে যে রেটটা আপনি পাবেন তার থেকে 100 টাকা কম হলে মেহেদী ভাই আপনাকে দিবে। রাইট। আর ডিডি মডেলগুলো হচ্ছে রেগুলার মডেলগুলো থাকে, ওইটার ক্ষেত্রে হচ্ছে আপনি 19% ডিসকাউন্ট 19% ডিসকাউন্ট পাবেন একদম। আর হচ্ছে আরো আছে, যেহেতু উচ্ছ্বাস ভাই নতুন সেহেতু এটা আপনার ব্লগের মাধ্যমে যারা আপনার নামটা ডেফিনেটলি মেনশন করতে হবে। আচ্ছা, ঢাকার মধ্যে 2 থেকে 3টা সিলেক্টিভ রেস্ট্রিক্টেড এরিয়া বাদে, আচ্ছা 2 থেকে 3টা রেস্ট্রিক্টেড এরিয়া বাদে, ইভেন 2-3টা মডেল বাদে, 2-3টা মডেল বাদে, ছোট মডেল এগুলো বাদে সব প্রোডাক্টে ওভারঅল ডিডি রেগুলার সব প্রোডাক্টে বাসার নিচ পর্যন্ত ডেলিভারি ফ্রি। বাসার নিচ পর্যন্ত, সেটা ঢাকার মধ্যে যে জায়গায় হোক, 2-3টা রেস্ট্রিক্টেড এরিয়া বাদে। রেস্ট্রিক্টেড এরিয়া কোনগুলো এটা কিন্তু আমরা সবাই জানি। তারপরও ইভেন ওইটাও কিন্তু আমি চার্জ নিব হাফ, রেস্ট্রিক্টেড এরিয়া যতটুকু চার্জ তার হাফ নিব আমি, হাফ আমি দিব, হাফ কাস্টমার দিবে, ওটা নেগোসিয়েশনের মাধ্যমে হবে। এছাড়া ধরেন আপনি নিবেন শনিয়াখড়া, ভাই আপনি নিবেন মালিবাগ, আপনি নিবেন শান্তিনগর, আপনি নিতে চান হচ্ছে দেখা যাচ্ছে রামপুরা, আপনি নিবেন ধানমন্ডি, ঝিগাতলা, কোনো সমস্যা নেই। মোহাম্মদপুর না, আপনার ঝিগাতলা, আপনি নিতে চান আজিমপুর, সব জায়গায় বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি। উপরে উঠাইতে চাইলে ওই চার্জটা আপনার আলাদা দিতে হবে। আচ্ছা, এটা ডিপেন্ড করে, কারণ একটা হেভি জিনিস লেবাররা উঠাবে একজনে কিন্তু পসিবল হয় না, সেক্ষেত্রে 2টা মানুষ দরকার হয়। একটা প্রিমিয়াম প্রোডাক্ট আপনি নিচ্ছেন, যারা আমাদের ডেলিভারি ম্যান তারা আসলে একটা প্রোডাক্ট উঠায়, ওরা যে টেকনিকে উঠাবে সেটা কিন্তু আপনি আমি পারবো না, কোনোদিন কষ্ট করে টাকাটা নিচ্ছে ভাই। তো তারা তো এমনি গেলে খুশি হইয়া অনেকে চা নাস্তা খাওয়ার জন্য 50-100 টাকা দিয়ে দেয়, 100 টাকা দিয়ে দেয়, তাহলে আপনি ডেলি পাঁচতলা উঠে দিচ্ছে, আপনার কি উচিত না? তাকে ঠকায় কি আপনি বড় হতে পারবেন? আমিও পারবো না, আপনিও পারবেন না ভাই। 50,000 টাকা দিয়ে একটা ফ্রিজ কিনে যদি 2 তলা 3 তলা 500 টাকার জন্য 500 400 300 টাকা না দিতে পারি, তাহলে এর থেকে আর কিছু। এক্স্যাক্টলি। তো আমরা যদি এটা দেখি, এটা হচ্ছে 5F3 ডিডি ডিজিটাল ডিসপ্লে, আর 3 আর এই 5F3 সেম না, এটা হচ্ছে আপডেট, যেটাতে এসবিএস ফিচার আছে, 3D এমওসও আছে, এআই টেকনোলজি, ডুয়াল কন্ট্রোল, ইন্টারনেট এন্ড স্মার্ট কেয়ার। তো এইগুলা সমন্বয় আমি যদি একটা করে ডেসক্রাইব করতে যাই তাহলে হবে কি অনেক বড় হয়ে যাবে ভিডিও, আমাদের ভিউয়ার্সরা দেখতে বোর হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো সবাই মডেল নাম্বারটা মনে রাখেন, আপনারা যেটা ভালো লাগে আপনি ওটা নেন। সো এটা যদি আমরা একটু ভিতরে দেখি ভাই, ও ভাই মাথা মনে করেন আমার মতন 6 ফিটের একটা মানুষও রাখে দেয়া যাবে ভাই। হ্যাঁ রাইট, আপনি নট অনলি আপনার আমারও রাখা যাবে ভাই। এতো দেখা গেল বাসায় হচ্ছে ভাবি রাগ হয়ে গেছে,
মাথায় বাড়ি দিয়ে ভিতরে রেখে দিলাম। এটা হইতেও পারে, এটা রিস্ক, এটা রিস্ক আমি নিচ্ছি না, এটা আগে বলে যা, আমি বা ওয়ালটন কোম্পানি নিচ্ছে না। এটা ছাড়া একটা ফ্রিজ, এটা ছাড়া প্রোডাক্টে যত রিস্ক আমার। আচ্ছা, এইটা বাদে যা আছে কোম্পানি আমার, আমি মানে যেহেতু আমি এটাকে আপনার প্রেজেন্ট করতেছি, কিন্তু আমি এখন তো বলবো যে রিস্ক আমার। আচ্ছা, ঠিক আছে, অবশ্যই। সেই ক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস হচ্ছে 96,990 টাকা। 96,000 টাকা। যেহেতু ডিডি মডেল রিভিল করা যায় না, যেহেতু প্রাইসটা, তারপরও যেহেতু আপনি নতুন আসছেন, প্রথমেই যদি আপনাকে আমি না বলি ব্যাপারটা শুনতে কেমন লাগে, তো এইটা আমি একটু বলে দিচ্ছি। হ্যাঁ, এটা আফটার ডিসকাউন্টে, আফটার ব্লগ দেখে যারা ডেফিনেটলি আপনার নামটা উল্লেখ করবে, ডেফিনেটলি ব্লগের নাম উল্লেখ করতে হবে যে আমি উচ্ছ্বাস ব্লগ দেখে এসেছি বা ইউনিক শপ দেখে এসেছি, তাহলে আমি এটাতে আপনি পাবেন হচ্ছে অনলি 80,000 টাকায়। আচ্ছা, 80,000 টাকায়, ঢাকার বাইরে নিলে 1,000 টাকা কুরিয়ার চার্জ, আর ঢাকার বাইরে না নিলে ঢাকার মধ্যে বাসের নিচতলা পর্যন্ত ডেলিভারি অ্যাবসলিউটলি ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি। আচ্ছা, বাসের নিচতলা মানে 96,000 টাকার প্রোডাক্টটা আপনি মাত্র পেয়ে যাচ্ছেন হচ্ছে 80,000 টাকা, যেখানে হচ্ছে আপনি প্রায় 16,000 টাকার মতো, না 17,000 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন, অলমোস্ট 10 টাকা কম। তারপরে যদি আমি দেখি 3D8 ডিডি, এটাও খুব রানিং একটা প্রোডাক্ট। এইটা রানিং কারণ সবাই ডিডি মডেল যাতে। আচ্ছা, তা আমার কাছে 3D8 ডিডি সবথেকে বড় মডেল। এটা যদি আপনি দেখেন ভিতরটা, এটাও কিন্তু ভাই ভিতরটা খুবই প্রিমিয়াম, এটাও বিশাল ভাই। ডিডি মডেল মানে হলো আপনি স্ট্যান্ডার্ড প্রিমিয়াম, এটা একটা কোয়ালিটি মেইনটেইন করে, হাই ক্লাস প্রোডাক্ট, এটা একটা কোয়ালিটি মেইনটেইন করে চলে। সো এগুলো হলো আপডেট প্রোডাক্ট। এটা আপনি এখানে করতে পারবেন বুস্ট কুলিং, সাপোজ দ্যাট আপনি খাবার দিচ্ছেন, অনেক খাবার দিচ্ছেন, আপনি চাপতে ঠান্ডা করতে হবে, বুস্ট কুলিং দিয়ে দেন না ভাই। তারপর হচ্ছে সিস্টেম লক করতে পারবেন, এভরিথিং আপনার সবকিছু আছে। এইটা হচ্ছে 51,690 টাকা। সো 51,690 টাকা এমআরপি। সো যারা নিবেন, দুঃখের সাথে জানাচ্ছি এটা আমি রিভিল করতে পারতেছি না, বাট মার্কেটে যা চলতেছে তার থেকে একটু হলেও কম দেওয়ার ট্রাই করব। একবারেই যে আপনার আমি অনেক কম দিব সেটাও বলতেছি না, বাট এই গ্রেডের প্রোডাক্ট যা চলে তার থেকে একটু হলেও কম দেওয়ার চেষ্টা করব, এটুকু বলতে পারি। আচ্ছা, সো মার্কেটে আপনি যে কয় টাকা পাবেন তার থেকে 100 টাকা কম হইলো আপনি মেহেদী ভাইয়ের দোকানে পাবেন। এক্স্যাক্টলি। আচ্ছা, আমরা দেখব আরেকটা ডিডি মডেল 3B0 ডিডি। আচ্ছা ভাই, ওই আগেরটা কত লিটার ছিল? 348, আর এটা 341। আচ্ছা, 341। হ্যাঁ, এইটা যদি আপনি দেখেন, এটাও কিন্তু মোটামুটি ভালো বড়, বিশাল বড়। তো এটা আফটার ডিসকাউন্টে, সরি, এটা মূল এমআরপি তে 48,490 টাকা। আচ্ছা, 48,490 টাকা। সো 90 টাকা। সো যারা আসবেন ডিডি মডেল ফোনে কন্টাক্ট করবেন বা আসবেন, বাট ফোনে কন্টাক্ট করার চেয়ে যারা আসবেন ফিজিক্যালি নিতে আসছি, আমি নিব, কি করতে পারেন আমার জন্য ভাই? আমি এই ভাই আপনাদের জবান দিচ্ছি, করে দিব ইনশাআল্লাহ। শুধু এসে বলতে হবে যে ভাই আমি ব্লগ দেখে করে দিবে, যতটুকু হাতে আছে। আর হাতে নাই, কিন্তু আপনি আমাকে মূলামূলি করলে আমি তো দিতে পারবো না ভাই। এটা তো কেউ, আপনি একটা জিনিস কিনছেন 1 টাকা দিয়ে, আপনারে কেউ 8 না বললে তো আপনি দিতে পারবেন ডেফিনেটলি না, এটা তো পসিবল না। তারপরে আমরা দেখব হচ্ছে 3X7DD, যারা একটু ডিপ বড় চায়, আচ্ছা, যারা ডিপটা একটু বড় দরকার, 50-50 মডেল দরকার, তাদের জন্য এটা 3X7DD। এটা পুরো 50-50 না? রাইট, 50-50 মডেল। এইটাও হচ্ছে মূল এমআরপি হলো 48,490। যারা নেবেন ডেফিনেটলি যোগাযোগ করলে অবশ্যই। ভাই, এই ডিডি এর মধ্যে কি আপনার কোনো কালার, মানে শুধু ব্ল্যাক? ডিডি এর মধ্যে ব্ল্যাক, শুধু অনলি ব্ল্যাক। ডিডি মানে ব্ল্যাক, ম্যান ইন ব্ল্যাক, রাইট। ওকে, তাহলে না, এটা বলা যাবে না ম্যান ইন ব্ল্যাক, তাহলে ওমেন যারা আছে তারা আবার আমাদের বিপক্ষে চলে যাবে, তখন প্রোডাক্ট চলবে না ব্ল্যাক। এরপরে আমরা যদি ডিডি মডেলের সেগমেন্টগুলো আমার কাছে, এরপরে যদি যাই, তখন নতুন একটা কালার, যারা অনেকেই আছে ভাইয়ারা একটু ডিফারেন্ট টাইপের কালার চাই, যদি এক কালার হইতে হবে বা একটু স্ট্যান্ডার্ড কালার হইতে হবে, প্রিমিয়াম কালার হইতে হবে, সো তাদের জন্য এটা 3B0 341 লিটার। আপনার এই মডেলটা একটু দেখেন, এই ডিজাইনটা ভাই অস্থির একটা ডিজাইন, খুবই সুন্দর। ইভেন ভিতরে বিল কোয়ালিটিও মাশাআল্লাহ ভাই, কম্পেয়ার মানে আপনার কোনটার সাথে কম্প্রোমাইজ করা যাবে না। এই যদি ভিতরের সাইজগুলো দেখেন, বিশাল বড়, এটা অলমোস্ট, হ্যাঁ, এটা অলমোস্ট 19 সেফটি। সো এইটা আফটার ডিসকাউন্টে এটা হলো আফটার ডিসকাউন্ট প্রাইস গুলো আমি বলতেছি এখন। আচ্ছা, ডিসকাউন্টের পরে ডাইরেক্ট যেটা রাখতে পারবো 40 এর কাছাকাছি আসবে। আচ্ছা, আফটার ডিসকাউন্ট 40 এর কাছাকাছি আসবে, কারণ এটাও কিন্তু 341 লিটার, এটাও 341 লিটার, এটা হলো 40 এর মতো আসবে। তারপরে যদি দেখি আমরা, তারপরে দেখব হচ্ছে অনেকেই আছে যারা আমরা ডিপ খুঁজি, তাদের জন্য এটা
এই দুইটা মডেল তাদের জন্য 3X7 DD 307 লিটার, সরি ডিডি না 3X7। এইটা যদি দেখেন জিডি মডেল, এটা যদি দেখেন ভাই দেখার মতো একটা মডেল, এটা 50-50, ইভেন এটা কিন্তু খুবই চওড়া ডিপ, মানে খুবই বিশাল একটা। হ্যাঁ আমার হাতে পুরো হচ্ছে বিশাল। তো এইটা হচ্ছে আফটার ডিসকাউন্টে 37,000 সামথিং আসবে, 37,000 প্লাস। কারণ এক্সাক্ট আমি মুখস্থ বলতে পারতেছি না, কারণ সবসময় তো মুখস্থ থাকে না ভাই। না ভাই, তারপর হচ্ছে 3A এটাও কিন্তু 50-50 মডেল, ডিপ নরমাল 50-50, এটাও সেম 37,000 সামথিং আসবে। আচ্ছা, তারপরে আমরা দেখবো 2 and 5 316 লিটার। আচ্ছা 316 লিটার। হ্যাঁ, এখন আমি এটার দুইটা কোয়ালিটি দেখাচ্ছি, মানে দুইটা ডিজাইনের। এই একটা ডিজাইন, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এই একটা ডিজাইন। আচ্ছা, দুই ডিজাইনের। এখন যদি এইটা আমি একটু ফার্স্টে দেখাই, ওকে, এইটা কিন্তু একটু ভাই একটু ডিফারেন্টের মধ্যে পড়ছে ডিজাইনটা। হ্যাঁ, আচ্ছা একটু ওকে। 2 and 5 এটা আফটার ডিসকাউন্ট 37 প্লাস আসবে, 37 থেকে 38 এর মতো আসবে। ওকে, ঠিক আছে। আর ওইটাও যেটা দেখালাম 2 and 5 এটাও সেম আসবে। আচ্ছা, তারপরে আমরা দেখবো 3D8 348 লিটার। 348, এটা কিন্তু দুইটা কালার, হ্যাঁ আচ্ছা, দুইটা কালার। এখন যদি এটা যদি আপনি একটু ভিতরটা দেখেন ভাই, এদিকে আসতে হবে, কার একটু আমি এদিকে যাই, গেলে বুঝতে পারবো। এটা যদি ভিতরটা দেখেন, এটা কিন্তু খুব কোয়ালিটি, সাইজটা কিন্তু বিশাল স্যার। 20 সেফটি, এটা 20 সেফটি হয়, এটা 20 সেফটি। হ্যাঁ, এটা আফটার ডিসকাউন্টে 41,000 প্লাস আসবে। 41,000 প্লাস আসবে। দুইটা কালার আছে, দুইটা কালারই আপনি দেখেন। ওকে, 41,000 প্লাস। যারা হচ্ছে একটু ফ্লার বা এরকম ইসের মধ্যে যাচ্ছেন তারা নিতে পারেন, বাট এটা হচ্ছে সবথেকে গর্জিয়াস লাগছে আমার কাছে। হ্যাঁ, এই কালারটা গর্জিয়াস, এটা কিন্তু গর্জিয়াস, মানে লাইটের মধ্যে জাস্ট কিছু কাজ করা, মানে আপনার ঘরের সৌন্দর্যটা বাড়ানোর জন্য এটা খুবই পারফেক্ট থাকবে। রাইট। আচ্ছা, তারপরে দেখবো হচ্ছে ওয়ালটনের সবথেকে বড় ফ্রিজ। আচ্ছা, ওয়ালটনের সবথেকে বড় ফ্রিজ। এটা কি লম্বার দিক থেকে ভাই লম্বা সাইজ 380 লিটার ভাই, 380 লিটার। হ্যাঁ, আমরা 21 সেফটি বলতাম না, এই যে ভাই দেখেন কত বড়, বিশাল বড়। এটা কিনলে আমার মনে হয় না কারো বাসায় এক্সট্রা ডিপের দরকার আছে। না, তো এইটা ডিপটা কতটুকু পাবে ভাই? এটা ডিপ 40-60। হ্যাঁ, এটা হলো ইনভার্টার। এখন ইনভার্টারের মানেগুলো আমি একটু বুঝাই দিই। ইনভার্টার হচ্ছে যেটা বিদ্যুৎ বিল কম আসবে। আচ্ছা, ইনভার্টার আর নরমালের মধ্যে দুইটা ডিফারেন্ট আছে, যার কারণে কিন্তু প্রাইসে মানে আপনার প্রাইসটা একটু আপ ডাউন করে। ইনভার্টার, তো এই ব্যাপারটা হচ্ছে মেহেদীর কাছ থেকে আমরা ক্লিয়ার হয়ে নেব। ইনভার্টার প্রাইসে আহামরি আপ ডাউন করে, ডিসকাউন্টের পর খুব একটা ডিফারেন্স না। কিন্তু আপনার নন ইনভার্টার বিদ্যুৎ বিল আসে, ধরেন যদি আসে 300 350, ইনভার্টারে আসবে 100-120 টাকা। আচ্ছা, দ্যাটস ওয়াই ইনভার্টার বেটার। আর হচ্ছে ওয়ালটনের আপনি ধরেন একদম ছোট সাইজ থেকে শুরু করে একবারে সবথেকে প্রথমে যে সাইজটা দেখালাম ডাবল ডোর, ওইটার ওয়ারেন্টি গ্যারান্টি সেম, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস, 1 বছর ফ্রি হোম সার্ভিস, 1 বছর রিপ্লেসমেন্ট। ভাই আমি ভাবতাম কি ছোট ফ্রিজের মনে ওয়ারেন্টি কম, বড় ফ্রিজের মনে ওয়ারেন্টি বেশি। সবগুলোতে সেম। ওয়ালটন সবার সমান অধিকার দিছে। আমরা আগে দেখতাম না টিভিতে নারী পুরুষ সম অধিকার, এখানে সব সাইজ সম অধিকার। ছোটবেলায় বিটিভিতে দেখতাম। 19 কিডস যারা ছিল তারা দেখতে, আমরা পাইছি। পরের জেনারেশনের কি অবস্থা না, ওরা জানি না এটা। এরপর যদি কি এটা তো দেখলাম, এটা আফটার ডিসকাউন্ট 42, এটা বাংলাদেশের সবথেকে ওয়ালটনের সবথেকে বড় ফ্রিজ। হ্যাঁ, আর এটা মনে হয় সবথেকে কম রেঞ্জের মধ্যে পাবে। না, এর থেকে বড় ফ্রিজ আছে ফ্রস্টে, নন ফ্রস্টের মধ্যে, কিন্তু ফ্রস্টের মধ্যে এটা সবথেকে বড়। না, আমি এটা বলতেছি না, এটা আমি বললাম যে হচ্ছে ভাই ওয়ালটনের মধ্যে মনে হয় ব্র্যান্ডেড এর মধ্যে সবথেকে বড় ফ্রিজ। না, ওয়ালটন ব্র্যান্ডের এর থেকে বড় ফ্রিজ আছে, এর থেকে বড় আছে, কিন্তু এটা হলো নন ফ্রস্টের ভিতরে। আচ্ছা, ফ্রস্টের মধ্যে এটাই সবথেকে বড়, এটাই বড় সবথেকে। তারপরে পেছনে আরেকটা সুন্দর আছে, এটা হলো 42,000 টাকার মতো পড়বে। আচ্ছা, 42,000 সামথিং। এরপরে দেখবো যে 2H2 282 লিটার। ভাই মনে হচ্ছে কি জানেন, এটা যদি ঘরে নিয়ে রাখেন না, মনে হবে আপনার ফ্লোর থেকে ফুল ফুটে ফ্রিজের উপর ছড়াই গেছে। হ্যাঁ, রাইট। কিন্তু এইটা হচ্ছে সর্বনিম্ন ইনভার্টার, এর নিচে ইনভার্টার হয় না। না, এর নিচে ইনভার্টার। এটা যদি ভিতরটা দেখে, এটা ডেপথনেসটা অনেক বেশি, অনেক ডিপটা অনেক বড় ভাই, অনেক ডেপথ। ভিতরে দেখেন হাতটা পুরো ঢুকে যাচ্ছে, মানে গভীরতাটা অনেক বেশি, প্রায় 1.5 ফিটের মতো। হ্যাঁ, এক্স্যাক্টলি। এটা অ্যারাউন্ড 36,000 এর মতো আসবে। 36,000 টাকায় এত বড় ফ্রিজ? এটা আপনার আফটার ডিসকাউন্ট, এটা ডিসকাউন্ট দিলেন? 19% ডিসকাউন্ট দিলেন? 19% ডিসকাউন্টে 36,000 টাকা মতো আসবে। অবিশ্বাস্য। তারপর অনেকে আছে যারা মিডিয়াম, এখন যেগুলো যাবে এগুলো মিডিয়াম থেকে ছোট। তো অনেকে আছে যারা এক কালারের মধ্যে ফ্রিজ খুঁজে, যে 250 লিটার বা একটু এর মধ্যে, তাদের জন্য এটা আমরা একটু দেখব। 2E0, যেটা হচ্ছে 2E0 250 লিটার।
এটা 250 হ্যাঁ ইভেন এটা কিন্তু ফ্রন্ট থেকে আর্টিক কুলিং দেয়া আছে। আচ্ছা এবার এটা ডিপ নরমাল অলমোস্ট 50 আর্টিক কুলিং এর সুবিধাটা কি? এটা ফ্রন্ট থেকে ঠান্ডা দিবে। আচ্ছা এই ফ্রন্ট সাইড থেকে ঠান্ডা দিবে। ইভেন আপনি এটা কিন্তু অলমোস্ট 50-50 এটা আফটার ডিসকাউন্টে 33000 টাকার মতো আসবে, 33000 প্লাস। এটা কিন্তু একটা বিগ ডিল। হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর একটা ডিল। হ্যাঁ অলমোস্ট। এরপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে ওয়ালটনের সবথেকে ভাই এটা কি আসলে ওয়ালটনের না এমনি ভেঙে গেছিল চেঞ্জ করছে? এই কালার আমি কোনোদিন দেখি নাই। এই কালার দেখেন, আমি তো বললাম না সাফওয়ান ইলেকট্রনিক্স মানে লেটেস্ট। আসলে কিন্তু যেটা আপনি দেখেন নাই সেটা এখানে পাবেন, যেটা দেখেন নাই এজন্যই তো পাবেন এখানে। আমি এই কালারটা কখনো দেখি নাই ভাই, এরকম আইডিয়া নাই আমার। এত সুন্দর আপনি কালারটা দেখেন, আমি কাছ থেকে দেখাইতেছি। একদম একদম গোল্ড কালার, মানে গোল্ড রোজ। আপনি আইফোন চালাইছেন, গোল্ড রোজ অপো, ভিভো, স্যামসাং চালাইছেন, বাট গোল্ড রোজ ফ্রিজ আমার মনে হয় প্রথম। যাই আপুরা হচ্ছে গোল্ড রোজ ফোন চালায়, আমার মনে হয় আইফোনের সাথে মিল করে নিতে পারে। ভাই ভাই বলেন তো ডিটেইলসটা মেহেদী ভাই। ভাই হ্যাঁ হ্যালো বল। গোল্ড রোজ কি আপনি অর্ডার দিয়ে বানাইছেন না এগুলোর কালার আরো अवेलेबल আছে না? এই একটাই কালার? না এটা কালার, এটা ছাড়া আরো সুন্দর কালার আছে। এটা আমার কাছে এই যে এই কালার দেখছেন কোথাও? দেখেন না, এই ডার্ক মানে ব্ল্যাক এর মধ্যে ডার্ক গ্রিনটা দেখি নাই আর কি। এটাও আছে। সো এই দুইটা একই মডেল। এখন এটার আমি যদি একটু ডিটেইলসটা বলি, এটা হলো 2B3 223 লিটার 50 মডেল। আর এইটার স্পেশালিটি পাবলিক কেন পছন্দ করে? ফার্স্ট অফ অল হচ্ছে এইটার বিল্ডিং কোয়ালিটি, সেকেন্ড হচ্ছে ভিতরে একটা ডিপে লাইট আছে, এবার এখানে আর্টিক কুলিং দেয়া আছে। আমার মনে হয় আমি ফার্স্ট টাইম দেখলাম ডিপে লাইট দেয়া। ভাই হ্যাঁ হয়তো বা আমি মনে হয় ব্যাকডেটেড না আছে অনেকগুলোতে আছে। এবার এটা নিচের কোয়ালিটি গুলো অনেক সুন্দর করছে। অনেক এটা ডিপটা কিন্তু অনেক মানে ভেতরের দিকে অনেক বড়। এটা নরমাল, নিচে নরমাল, উপরে ডিপ না। ডিপ মানে হচ্ছে ডিপের লম্বাটা, ডেপনেসটা। হ্যাঁ সো এইটা হচ্ছে এই এটার দুইটা কালার এখানেই अवेलेबल আছে। সো এটা আফটার ডিসকাউন্ট 31000 সামথিং আসবে। 31000 হচ্ছে আরেকটা কালার না? আরেকটা কালার, রাইট। ওকে এই সাইজ কি দুইটার সেম? সাইজ দুইটা সেম, স্পেসিফিকেশন সেম, মডেল সেম, সবই সেম। আচ্ছা সো প্রাইসটা এখন বলেন ভাই। 31 আফটার ডিসকাউন্ট 31000 সামথিং আসবে। 31000 সামথিং আসবে। আচ্ছা তারপরে যদি দেখি চ্যানেলের নাম বললেন ভাই, কিন্তু আরেকটু কই মানে নাম এটা কাইন্ডা গাইটা বললেন দিবে, সমস্যা নাই। আচ্ছা এরপর হচ্ছে 2A3 213 লিটার। ওকে 213 লিটার। এটা যদি দেখেন ভিতরটা 2B3 তলাটা ঠিক করিস ভাই, এটা মনে হয় হচ্ছে আপনার 60-40 রাইট? না 50-50 50-50 ভাই 50-50। এটা আফটার ডিসকাউন্ট আসবে 28 থেকে 29000 টাকার মতো আসবে। এটা 29000 টাকার মতো আসবে। আচ্ছা তারপরে দেখব হচ্ছে অন F3 যারা 176 লিটার ফ্রিজ চান তাদের জন্য এই কালারটাও দেখেন। এই কালারটা কিন্তু নতুন আসছে, খুবই সুন্দর একটা কালার। তো এটা যদি দেখেন, এটা ভিতরটা যদি একটু দেখাই, এটা মনে হচ্ছে মানে নিউ ফ্যামিলির জন্য মনে হয় বেটার। এটা আফটার ডিসকাউন্টে 27000 এর কাছাকাছি আসবে। আচ্ছা 27000 সামথিং। একদম হচ্ছে আমরা এখন একটা ছোট ফ্রিজ করে দিই। নাই নিজে কাট করিস। আচ্ছা এইবার দেখবো হচ্ছে অল্টনের থেকে চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে সবার ঘরে বাংলাদেশে এমন কোন জায়গায় যেখানে হচ্ছে ফ্রিজ আছে, সামর্থ্য নাই কিন্তু ফ্রিজ আছে, এই জিনিসটা আপনি পাবেন। এটা হচ্ছে হয়তোবা ডিজাইন আলাদা, মডেল আলাদা, বাট হচ্ছে এই সাইজটা আপনি পাবেন। ভাই মেহেদী ভাই ভুল বলছি? না ঠিক আছে। এটা যদি দেখি, এটা হলো এটা মডেল নাম্বার 1B6 132 লিটার। ইভেন এইটার পরে আরেকটা মডেল আছে 157 লিটার 1D4, ওটা একটু আগে শেষ হয়ে গেছে। আচ্ছা এইটা যদি আপনি দেখেন, যারা নিউলি ম্যারিড অথবা ব্যাচেলর বা স্টুডেন্ট এটা পারফেক্ট, দুইজন তিনজনের জন্য খুবই পারফেক্ট একটা ফ্রিজ। ইভেন কিউট ফ্রিজ এটাকে আমরা আসলে আমাদের ভাষায় কিউট ফ্রিজ বলি। এটা আফটার এটা হলো 26990 টাকা। এটা আফটার ডিসকাউন্টে 21800 টাকার মতো আসে। 21800 সামথিং আসবে। আচ্ছা এছাড়াও সাফওয়ান ইলেকট্রনিক্স এর ডিপ আপনার হোম অ্যাপ্লায়েন্সের যা দরকার, আচ্ছা ডিপ ফ্রিজ अवेलेबल আছে। আপনার যে মডেল লাগবে আপনি হচ্ছে যোগাযোগ করতে পারবেন। ইভেন হোম অ্যাপ্লায়েন্স ফিলিপস, ভিগো, জাপান, রিকো সব পাবেন। গ্রাইন্ডার ভাই আপনার দোকানে তো দেই চুল স্ট্রেট করার মেশিন সবই আছে ভাই। নাই কি সেটা বলেন কি নাই এটা বলেন। এরপর যদি এখন আসি সামনে বিশ্বকাপ, সামনে খেলা, এই জন্য টিভিতে যদি আসি, দেখেন ভাই আমার কাছে বিভিন্ন ব্র্যান্ডের টিভি আছে। Xiaomi আছে, এটা Xiaomi না? হ্যাঁ Sony আছে, Samsung আছে, Walton আছে, Visionও আছে। Okay. তো যার যেটা দরকার তারা আসলে, যে আমি যে ওয়ালটন, অনেকেই মনে করে যে সাফওয়ান ইলেকট্রনিক্স মনে হয় শুধু তারা ফ্রিজই বেচে। ভাই সব প্রোডাক্ট আছে, আপনি আসেন দেখে নেন, আপনার ভালো লাগলে নিবেন।
আচ্ছা, আপনার কি দরকার আপনি শুধু এসে বলেন, আইসে বলেন, শুধু বলতে হবে, জাস্ট বলাটা কষ্ট করে বলতে হবে, না বললে তো অনেক কিছুই হয় না, বললে সবকিছু হয় যায়। সবকিছু হয়। যে কি যেন একটা গান আছে না, নতুন বের হইছে ভাই, মেহেদী ভাই, আমি জানি না, ওই যে কি কইতে চাস বন্ধুরে তুই এমনে এমনে, থাকতে পারে, আমি শুনি নাই। আচ্ছা, আমি আপনার ফেসবুক মেসেঞ্জারে পাঠিয়ে দিব। সো গাইস, আজকের ভিডিওটা একটু মজা করলাম, মজা ফান সবকিছু সহ হচ্ছে আপনাদের একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। সো আজকের ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। এই একটু দুষ্টুমি করছে, এটা ভালো লাগছে না খারাপ লাগছে এটা আমাদের জানাবেন, আর আপনাদের ইনফরমেশন গুলো কাজে লাগছে কিনা আমাদের জানাবেন। আর অবশ্যই ফ্রিজ কেনার আগে হচ্ছে আপনি যদি এই অফারগুলো পেতে চান, বাংলাদেশের মধ্যে কিন্তু বেস্ট কিছু দোকান আছে যার মধ্যে আপনি মেহেদী ভাই শপটা সব থেকে বেস্ট, যেটা হচ্ছে যেই প্রাইজে আপনাকে প্রোডাক্ট দিবে এই প্রোডাক্টগুলো আপনি আর অন্য কোনো জায়গায় সেম প্রাইজে পাবেন না ইনশাল্লাহ, এতটুকু কনফার্ম করা যায়। সো হচ্ছে ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর মেহেদী ভাই শেষ কিছু কথা শুনে শেষ করে দিবে ভাইয়া। আমার আসলে আমার কথা হচ্ছে সবসময়ই বলি, এটা আমার সব ভিডিওতেই, যে 500-1000 টাকার দিকে না তাকায় সবসময় একটা কোয়ালিটির দিকে তাকান, কোয়ালিটি দেখেন, লেটেস্ট মডেলগুলো দেখেন। 500-1000 টাকার জন্য আপনি এ গ্রেড বি গ্রেড আপনি নিজে কোনটা এ গ্রেড কোনটা বি গ্রেড, সো আপনি ঠকবেন, আমি কিন্তু ঠকতেছি না, আপনি ঠকবেন। সো 500, যে আপনি যদি 30,000 টাকা দিয়ে 40,000 টাকার প্রোডাক্ট কিনেন 500 টাকার জন্য কিন্তু, বা 1000 টাকার জন্য আপনি কিন্তু আটকে থাকবে না। ওই 1000 টাকার ওই জন্যই দেখা যায় আপনি এমন একটা জায়গায় যাচ্ছেন যেখানে আপনাকে একটা পুরনো ওল্ড মডেল ধরাই দিতে হবে। তো এটা আমি সবসময় সবাইকে বলবো। আর সবাইকে আরেকটা রিকোয়েস্ট, যে সবসময় যার ভিডিওই দেখেন, যাদের ভিডিও দেখেন, সব ভিডিও পুরোটা দেখেন, আপনি অনেক কিছু জানতে পারবেন। টেনে না দেখে পুরোটা দেখেন। আর শোরুমে আসেন, আসলেই যে কিনতে হবে এমন না, আসেন দেখেন, ভালো লাগলে নিন। আচ্ছা, ওকে গাইস, সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।